এটুকু বলে দারুণ এক স্বস্তি নিয়ে চলে যাচ্ছ তুমি। খোলা আকাশে উড়ে বেড়ানো মুক্ত পাখির অফুরান তৃপ্তি তোমার মুখাবয়বে। এই মুখ একদিন তুমি খুঁজেছিলে আমার বুকের গভীরে, প্রশান্তি খুঁজেছিলে পরম নির্ভরতায়। তোমার দুঠোঁটে আজ হাসির ছিলিক, এই ঠোঁট সগৌরবে তুমি চুমুতে ছুঁয়েছিলে একদিন। নির্জন হলদে দুপুরে বিভল তুমি আমি ভেসেছিলাম মেঘের ডানায়। তোমার সে ভালোবাসায় পরিতৃপ্ত আমি উঠতে শিখেছিলাম উন্মাদনায়। নদীতে একখণ্ড পাথর ছুঁড়ে তুমি বলেছ, পাথর খণ্ডটি যেভাবে নদীর গভীরে পৌঁছায় তেমন করে আমার ভালোবাসা তোমার হৃদয় স্পর্শ করে নিবিড় মমতায়। বৃষ্টি ভেজা স্নিগ্ধ সকালে প্রস্ফুটিত শুভ্র কদম গুচ্ছ দিয়েছিলাম তোমার হাতে, শীতের নরম রোদের উষ্ণতা হয়ে জড়িয়েছিলে তুমি আমার শরীরে। আমার কণ্ঠস্বর তখন মৌমাছির গুঞ্জরণ ছিল তোমার শ্রবণ ইন্দ্রিয়ে। তোমার চোখের কর্ণিয়ায় জ্যোৎস্নার স্নিগ্ধতা হয়েই ছিলাম আমি, ভালোবাসার আষ্টে পৃষ্টে বাঁধা পড়েছিলাম তোমার নরম পরম আদরে। আমি আজ বিস্মিত হতবিহ্বল, এত সহজেই চলে যাওয়া শিখেছ তুমি, গোপনে এই দীর্ঘ উড়াল কিভাবে শিখেছ তুমি আমি মোটেই তা বুঝিনি কখনো। একদিন তোমার বার্তা এলো মুঠোফোনে, চলে যাচ্ছি আমি, আমায় ক্ষমা করো আর ভালো থেকো তুমি। কত সহজ কত নির্বিঘ্ন এই চলে যাওয়া, কত ক্ষীণ দুর্বল দায়হীন এই ভালোবাসা। কত বছর পর হঠাৎ তোমার সাথে দেখা, কোনো কারণ জিজ্ঞাসা করিনি আমি, তোমায় দেখে বেশ বুঝেছি ভালো আছো তুমি। এতদিনে জেনে গেছি বুঝে গেছি আমি, অন্যের ঘরে স্নান করার পর তোমার মনের আকাশে ভেসে থাকা আবেগ বর্ষণ শেষে সপ্তবর্ণার অংধনু হয়েছে নিশ্চয়ই। সামান্য সংকোচটুকু বাতাসে উড়িয়ে দিয়ে বললে হেসে, স্বামী সন্তান নিয়ে বেশ ভালোই আছো তুমি। চলে যাওয়ার আগে অনুচ্চারিত হাসিতে বলে গেলে, ভালো থেকো। নিরুত্তর নিরুপায় আমি কিছুই বলতে পারিনি সেদিনও। ব্যাগ থেকে নীরবে কবিতার বইটি বের করে বাড়িয়ে দিলাম শুধু। অনুচ্চ স্বরে বইয়ের নামটি উচ্চারিত হল, তুমি ভালো থেকো। এ আমার পরম পাওয়া, বিপুল সঞ্চয় এ জীবনে। চলে গেলে তুমি আর আমি চললাম মোটেও পেছনে না ফিরে ভালো থাকার খোঁজে।